পেখম রেডিও কলকাতা। পেতে রেখো দুই কান, তোমার মন তুমি দিও, জুড়াতে মনো প্রাণ এসে গেল পেখম রেডিও। কবিতা কথায় গানে সংলাপী মায়া টানে সকলের আদরণীয় পেখম রেডিও। পেখম রেডিও, পেখম রেডিও। নমস্কার, পেখম রেডিও কলকাতা স্বাগত জানাচ্ছে আপনাকে। পেখম রেডিও মানেই কবিতা, আবৃত্তি, গান, বাজনা, নাটক, গল্প পাঠ, বিষয়ভিত্তিক আলোচনা, বেড়ানোর হদিশ, ছোটদের অনুষ্ঠান, এই সব নিয়ে সম্পূর্ণ পারিবারিক মনোরঞ্জন। পেখম রেডিও। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা। নমস্কার, আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। পেখম রেডিওয়ে সকলকে স্বাগত। আজ আবৃত্তায়ন অনুষ্ঠানে ভিন্ন ভিন্ন স্বাদের কবিতা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রথমেই আমরা কবি নির্মলেন্দু গুণের লেখা বিসর্জনের আগে কবিতাটি শুনব স্মৃতি সেনের কণ্ঠে, আবহ শিল্পীর নিজস্ব। কি থাকে তোমার যদি বাংলার মাটি জলে বোনা সোনার প্রতিমা থেকে গত শরতের খড়গুলি ক্রমান্বয়ে খুলে ফেলি? তবে যদি ত্রিনয়ন থেকে তোমার দৃষ্টির জ্যোতি ধুয়ে দিই তপ্ত অশ্রু জলে, কি থাকে তোমার তবে দেবী? যদি শঙ্খ পদ্ম গদা চক্র কেড়ে নিয়ে শূন্য করে দেই 10 বাহু, যদি অঙ্গ থেকে একে একে খুলে ফেলে সব অলংকার, তবে আর কি থাকে তোমার? যদি পশ্চাতের শিল্প সজ্জাপট পায়ের তলার বন্য সিংহ কেড়ে নেই, তবে আর কি থাকে তোমার দেবে? তোমার উড়ন্ত পদতল যদি না মৃত্তিকা পায় কোনো, কোথায় দাঁড়াবে তুমি তবে? কুমার কার্তিক যদি সরক্ষেপে শুধু ব্যর্থ হয়, যদি ব্যর্থ গণেশের লোকশ্রুত মেধার মাধুরী, যদি শূন্য লক্ষ্মী ভাণ্ড সম্পদবিহীন ফাঁকা পড়ে থাকে, যদি বিনা পানি গান ভুলে যান, কি থাকে তোমার তবে দুর্গা? যদি শিব শক্তি ঢাকা পড়ে মেঘের আড়ালে, তোমার উদয় নাগ যদি শুধু সুধা ঢালে অমৃত দংশনে, তাহলে অসুর ছাড়া আর কি থাকে তোমার তবে দেবী? এবারে আমরা সুপরিচিত বাচিক শিল্পী শ্রাবণী চক্রবর্তীর কণ্ঠে শুনব কবি জয় গোস্বামীর লেখা 2 বোনের কবিতা, আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, পাশের বাড়িতে উঠে এলো তারা। ঠেলা গাড়ি ভরা মালপত্তর, কত অ্যাডভান্স, মাসে কত ভাড়া? একতলা বাড়ি কলোনির পাড়া, বাবা ভোরবেলা ডিউটিতে গেলে
বাড়িতে মায়ের কোমল পাহারা, তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। একজন বাঁধে লম্বা বেনুনি, অন্যটি তার চুল খুলে সারা। সকালে যখন কলেজে বেরোয়, চনমন করে রক রাস্তারা। বুকে বই ধরা, মাটিতেই চোখ, ঠিক পাশে এসে ঝলকে তাকানো। হাতের মুঠোয় ছোট্ট রুমাল, কখনো বা মুঠো হাসি আটকানো। কাকে দেখে হাসি কার প্রতি যায়, কার মুখোমুখি কে চোখ নামায়। এভাবে আমাকে, ওভাবে আমায়, টুপটাপ চিঠি ছিঁড়ে ফেলা সারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। মুখ দেখা আজ বন্ধ করেছে প্রাণের বন্ধু কাল ছিল যারা। দল বেঁধে আর বসছে না কেউ, একা পথ চাই যতেক বেচারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। শেষে একদিন কাউকে না বলে পাড়া ছেড়ে দিয়ে উঠে গেছে তারা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশে তখন বিকেলটি সারা। চুপচাপ বসে রক রাস্তারা, দেখে একে একে সবাই ফিরছে। ছিল আড্ডায় সদস্য যারা, কেউ নিশ্চুপে আগুনটা চায়, কেউ অযথাই কথা খুঁজে পায়। কত অ্যাডভান্স বাড়াচ্ছে ভাড়া। টিপ টিপ করা বৃষ্টি থামছে, ছোট ছোট বাড়ি, একতলা পাড়া। সন্ধ্যের মুখে একলা দেখছে, উঠছে ডুবছে আকাশে কেমন। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। এখন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা স্মৃতিমেদুর কবিতা অঞ্জলিতে ছেলেবেলা। এটি আমরা শুনব সুপ্তি বসুর কণ্ঠে, আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়। এই তো আমার অঞ্জলিতেই মস্ত পুকুর, কেউ আচমকা ছুঁড়লে ঢেলা। দেখতে থাকি কেমন করে প্রকাশ্য হয় খুব নগণ্য ছেলেবেলা। দর্পণে মুখ লগ্ন রেখে ছোট্ট খুকুর এখন দিব্যি কাটে সময়। কাটুক, এখন হাওয়ায় উঠছে অনভ্যস্ত শাড়ির আঁচল, অঞ্জলিতে টলটলে জল। প্রৌঢ় বোঝে প্রৌঢ়তা কি, বৃদ্ধ বোঝে বয়স বলতে কি ঝামেলা। কিন্তু খুকু, এখন তুমি এতই অল্প বয়স্ক যে তোমার উপলব্ধিতে নেই ছেলেবেলা। যখন থাকবে তখন তুমি অনেক বড়, কিন্তু তখন আরেক শীতে নজর করলে দেখতে পাবে কেমনতর জলের বর্ণ পাল্টে গেছে অঞ্জলিতে। কেউ বলে জল, কেউ বা স্মৃতি, কেউ বা সময়, কেউ আচমকা ছুঁড়লে ঢেলা। হঠাৎ যেন একটু একটু প্রকাশ্য হয় খুব নগণ্য ছেলেবেলা। এখন আমরা শুনব কবি সঞ্জীব মিত্রের লেখা কবিতা তারপর। এটি উচ্চারিত হবে সুপরিচিত বাচিক শিল্পী তনুকা চৌধুরীর কণ্ঠে, আবহ অলোকেশ দে সরকার। তারপর আর জ্বর আসেনি। চীনের প্রাচীরে আবার জমেছে ভিড়। ইতালির সব শহরে কার্নিভালের আবহ। ফ্রান্স জুড়ে শিশুরা যাচ্ছে ফের স্কুলে। ইরানের আলবোর্জ পর্বতে পর্যটকের যাতায়াত। স্পেনের মাদ্রিদে পায়ে পায়ে চলছে ফুটবল। আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি আলোতে সেজেছে। লন্ডনের ক্যাফেতে
প্রেমিকের চোখে ডুবেছে প্রেমিকা। কলকাতায় দুর্গাপুজোর প্যান্ডেলে বাঁশ বাজছে রফি। তারপর আর ঝড় আসেনি, রোদ এসেছে, আলো এসেছে, জীবন এসেছে। তারপর আর জ্বর আসেনি। অদিতি ফিরেছে ঘরে, মুখে মাস্কের চাপা দাগ, চোখের তলায় ক্লান্তির কালো ছাপ। ঠোঁটে তবু ডানা মেলেছে হাসি। স্টেথোস্কোপ রেখে বাবাইকে কপালে চুমু খেয়ে, মাথায় হাত বুলিয়ে ভেজা চোখে চুপচাপ বসে। ছোট্ট বাবাই মায়ের চোখে জল দেখে বলে উঠল, এতদিন কোথায় ছিলে মা? অদিতির শান্ত উত্তর, তোমার ভবিষ্যৎ বাঁচানোর লড়াইতে ছিলাম সোনা। লড়াই জিতেছি মা। মারা হারে না সোনা। তারপর আর ঝড় আসেনি, রোদ এসেছে, আলো এসেছে, মা এসেছে। আমার সন্ততি স্বপ্নে থাক। আপামর মানুষের প্রার্থনা যে কবির কলমে ঝরে পড়ে তিনি হলেন কবি শঙ্খ ঘোষ। এখন আমরা সুপরিচিত প্রিয় বাচিক শিল্পী স্বাতী বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে শুনব কবি শঙ্খ ঘোষের লেখা সঙ্গিনী কবিতাটি। আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়। হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। পায়ের ভিতর মাতাল, আমার পায়ের নিচে মাতাল, এই মদের কাছে সবাই ঋণী। ঝলমলে ঘোর দুপুর বেলাও সঙ্গে থাকে হাঁ করা ওই গঙ্গা তীরের চণ্ডালিনী। সেই সনাতন ভরসাহীনা অশ্রুহীনা, তুমি আমার সব সময়ের সঙ্গিনী না। তুমি আমায় সুখ দেবে তা সহজ নয়, তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়। সঙ্গে থাকুন, শুনতে থাকুন পেখম রেডিও। তুমি সেই অন্তহীন স্তব্ধতায় শব্দরাশি মুক্ত করে দাও প্রিয় মুখ। তুমি সেই বৃষ্টি ধোয়া নিরুচ্চার শব্দগুলো চালচিত্র করে দাও জীবনে আমার। রোম্যান্টিক কবি, প্রতিবাদের কবি, মনে থাকবের কবি আরণ্যক বসুর লেখা বিসর্জন নয় কবিতাটি শুনব শুভ্রা সেনগুপ্তের কণ্ঠে। আবহ কালের লিখন। वैष्णवजन तो तेने कहिए, তোমাকে সোনার গৌরাঙ্গ বলে ডাকতে চেয়েছিলাম গো, অবেলার নম্র উচ্চাটন। শেষ পর্যন্ত মাটির গোড়া হয়ে হৃদমাঝারে রেখে গেলে বৃষ্টির স্বরলিপি। তোমার সঙ্গে টোটো চড়ে এই সাত সকালে জমজমাট রাস্তা পেরিয়ে শুধু জয় নিতাই শুনতে শুনতে ভুলে গিয়েছিলাম আজ সন্ধেবেলায়
কেষ্টনগরে আমাদের নাটক আছে গো। আমি কথা বললাম, তুমি চুপ। তুমি কথা বললে, আমার চোখে জল। সাইকেল চড়ে দৌড়ে দৌড়ে মুখের হাসি বিলি করা স্তিমিত তরঙ্গ এই কালো মেয়েটাকে তোমার মনে থাকবে? ও গোরা, আমি অন্ধকারের উৎস থেকে ছিটকে আসা দাপুটে আলোর ঝলক নই গো। এই তুমি আমার মাটির গোড়া হলেও আমার গলায় বিষ্ণুপ্রিয়ার ভাবসঙ্গীত কিছুতেই আসবে না যে, তেমন যোগ্যতা আমার নেই। ও গোড়া, সেই যে কত জন্ম আগে আমার বুকের আশার গুলবাগিচা ঝোলাবন্দি করে শহরের নদীপথ ধরলে, আর ফিরেও তাকালে না তো। আমার সিঙ্গল রিড হারমোনিয়াম নিজে নিজেই চোখের জলে ভাসল। গানের জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? বড় বউ গো, রান্না চড়া, বর আসছে বাগনা পাড়া। ও গোড়া, বর এলেও আমার যে আর লবঙ্গ চন্দন কোণে টোপর পড়া হবে না। এই বয়সে আমার কপালের অলিক রসকলিতে যে মিছিলের লাল পতাকা আঁকা। 2 নম্বর আর 1 নম্বর প্ল্যাটফর্মের এ মাথা ও মাথা জুড়ে শুধু দলা দলা মানুষের সোনার গৌরাঙ্গ দর্শনে বড় তৃপ্ত, শান্তশ্রী মাখা মুখ সিন্মুখ। তল্লাটে কোথাও বিষ্ণুপ্রিয়ার অবয়ব নেই কেন, তা জানতে চায় না কেউ। নাকি গোড়ার মধ্যে বিষ্ণুপ্রিয়া গড়েছে তার ঘর? ট্রেনে, প্ল্যাটফর্মে অতি সাধারণ সারি সারি মানুষের মুখ। ওরা আমার বিপ্লবের নাটক না দেখলেও অন্য পৃথিবীর স্বপ্ন দেখে। সাদা কালো ভেদ রেখাহীন সেই পৃথিবী, যেখানে দিনান্তের আলোয় ভালোবাসা ছাড়া অন্য মাধুকরী নেই। বাড়ি ফিরবার ট্রেনের ভিড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হা ক্লান্ত হয়েও সেই আলোর স্বপ্নে মশগুল হয়ে থাকে সুজন বন্ধুরা। গ্রীষ্ম, বর্ষা, শীত প্রতিটি ভোরের পল্লী পরিক্রমায় খোলে খঞ্জনিময় সমবেত গেয়ে ওঠে হরে কৃষ্ণ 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 হরে হরে। ও নাম শুনে শান্তি পাবে, শান্তি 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 পাবে। কোথায় শান্তি প্রিয় মুখ? অন্ধকারের এত মর্মান্তিক উল্লাস, মরণের কান ফাটানো ঢক্কা নিনাদে সেই জীবন লুটোনো আশ্চর্য প্রভাত সঙ্গীত আজ কুটো ঘর আঁকড়ে শুধু অন্তিম নিঃশ্বাস বাঁচানোর লড়াইয়ে। ঠিক তখনই আমার কপর দক্ষিণ কলিজার ভাঙা খাঁচায় কোনো অচিন পাখি যেন শ্রেয়া ঘোষালের গলায় গিয়ে ওঠে, বৈষ্ণব সেজন পাশে থাকে আজীবন, পরের বেদন ব্যথা জানে রে। বৈষ্ণব সেই জন পাশে থাকে আজীবন, পরের বেদন ব্যথা জানে রে। আর আমার জনম দুঃখী আলু পোড়া ফেনা ভাত জোটা না জোটা, মিছিল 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 দোলানো তীব্র তীক্ষ্ণ কণ্ঠস্বর কোনো স্বপ্ন সন্ধ্যার থিয়েটারে সরাসরি গাইবে। আমরা তো ভুলি নাই শহীদ, এ কথা ভুলব না। তোমার কইলজার খুনে রাঙাইল কে আন্ধার জেলখানা। ও মাটির গোড়া, আবার কবে আসবে গো? আমার 8 পৌরে লাউয়ের মাচায় নিচু মেঘ হয়ে, ছায়া ঘেরা পাঠশালা হয়ে, গরম ভাতে বড়ি দিয়ে লাল শাকের ক্ষীরে গন্ধ হয়ে প্রতীক্ষায় থাকবো গো। তুমি এলে বেড়ে দিয়ে তালপাতার সুবাতাস হয়ে দোল খাবো তোমার পূর্ণাঙ্গ বৃত্তে। বলো বলো আবার কবে আসবে?
সেই কবেকার আধার অতীত থেকে গর্জন সত্তর ভালোবাসা ঢেলে গাইছে। পরের তরে তার শত উপকারে, পরের তরে তার শত উপকারে, গর্ব থাকে না কোনো খানি রে। বৈষ্ণব সেজন পাশে থাকি আজীবন, পরের বেদন ব্যথা জানে রে। পরের তরে তার শত উপকারে, গরব থাকে না কোনোখানে রে। বৈষ্ণব সেই জন পাশে থাকে আজীবন, পরের বেদন ব্যথা জানে রে। না গো আমার মাটির গোড়া, বিসর্জন বলে কিছু নেই এই দীর্ঘজীবী বিপ্লবের আবাহনীর দুনিয়ায়। কোনো বিসর্জন নেই গো, কোনো বিসর্জন নেই। वैष्णव जन तो तेने कहिए। এক পশলা বৃষ্টি খেয়ে বেড়াতে বেরোলো ছটফটে কিশোরী নদীটি। সরল কদম গাছের দিকে চোখ টিপে বলল, যাবি? কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে ফুটে ওঠা রোম্যান্টিক আবেদনে ভরা বর্ষণমালা কবিতাটি আমরা শুনব সুপরিচিত বাচিক শিল্পী সোমা ঘোষের কণ্ঠে। আবহ চন্দন ঘোষ। এক পশলা বৃষ্টি খেয়ে বেড়াতে চলল কিশোরী নদীটি। সরল কদম গাছের দিকে চোখ টিপে বলল, যাবি? আকাশ একটু একটু করে নেমে আসছে, আবার উঠছে, আবার নামছে। কলা গাছের ছেঁড়া পাতায় কে যেন বাজাচ্ছে বাঁশি। ও বাঁশিওয়ালা, তুমি একবার ফুরুষ ফুলগুলোকে কাঁদাবে না? পেঁপে গাছের পিঁপড়ে ঝাঁপ দিল মহাশূন্যে। মাটি থেকে 7 ইঞ্চি উঁচু দিয়ে ঘড়ঘড়িয়ে ছুটে গেল একটা রথ। রাস্তাটা একটু রাস্তা ছেড়ে সরে দাঁড়ালো। লিচু গাছের নতুন পাতারা পায়ের ধুলো নিচ্ছে পুরনো পাতাদের। ডানায় পতাকা উড়িয়ে কোঁচ বক নদীটিকে বলল, চল না কল্যাণেশ্বরীর মেলায়। নিম ফুলের মৌমাছি ভুলে গেছে ঘর গেরস্থালির কথা। দিনের আলোয় একটা সাদা পেঁচা উড়ে গেল রাত্রির দেশে। 3টে কাঠচাপা বন্দি করে রেখেছে রাজপুত্রের মতো এক টুকরো রোদ। ও বাঁশিওয়ালা, তুমি একবার তোমার বন্ধুর ঘুম ভাঙাবে না? এবারে আমরা এপার এবং ওপার দুই বাংলারই অত্যন্ত সুপরিচিত প্রিয় বাচিক শিল্পী এবং কবি শিমুল পারভিনের কণ্ঠে শুনব তাঁর নিজেরই লেখা কবিতা তোরেই ভালোবাসি। আবহ শিল্পীর নিজস্ব। রূপসা পারি নয়রে নয়ের বাদাম তুই নারী, আমায় নিজারি আমার সোনা বন্ধুর গায়। রূপসা পারির নাই আমার গ্রামে আসলো, মিষ্টি মিষ্টি কথা বলে মন ভুলাইল। প্রেমের যখন আসলো জোয়ার,
মনের গহীন বনে, তখন সে কাঠ কাটতে গেল সুন্দরবনে। যাবার আগেও দিল না সে বাড়ির ঠিকানা, ঘর কনে কোন গ্রামে তাও তো অজানা। বউ ছেলে আছে কিনা জানতে পারলাম না, তার ভাবনায় সারাটা দিন থাকি আনমো না। যাবার সময় মিথ্যে বলে কসম কাটল, মিষ্টি মিষ্টি কথা বলে মন গলাইল। সঙ্গ করে বউ সাজাই আমায় নিয়ে যাবে, ভালোবাসার ঘর বেঁধে বৃষ্টিত ভিজাবে। এসব কথা ভুলে গেলি পারলি কেমনে? আমি যে বসে আছি সেই পথ পানে। এমনি করে কেটে যায় দিনক্ষণ মাস, বন্ধু তুই করলি আমায় এমন সর্বনাশ। রূপসা পারের নাইয়া তুই নে যা আমায়, ইসামতি রুজান বাকে সোনা বন্ধুর গায়ে। বছর শেষে পেলাম খুঁজে তার ঠিকানা, ওর পাশে দেখি এখন অন্য একজনা। দুঃখে পরাণ ফেটে যায়, দিলি কেন সেকা, তোরে সারা জীবন আমার হইল যে একা। মুখ ঘুরাইয়া বন্ধু আমার চলি যে গেলি, তোরে আমি কেমন করে যাব রে ভুলি। মনের ভেতর পাহাড় সমান দুঃখ নেই, ফিরতেছি নিজ গ্রামে শূন্য হাতলে। তবু তুই সুখে থাকিস সবার চেয়ে বেশি, আমি তোর দুঃখ নে আইজও ভালোবাসি। শুধু তরে ভালোবাসি, শুধু তরে ভালোবাসি। নয়ারে নয়ের বাদাম তুই লারি, আমায় লয়া যাওরি আমার সোনা বন্ধুর গায়। অনুষ্ঠানের শেষ শিল্পী শুক্লা দত্ত বণিক, তাঁর কণ্ঠে আমরা তাঁরই লেখা কালো মেয়ে কবিতাটি শুনব। আবহ বিকাশ সাধু খাঁ। বাবু, আমি সেই প্রত্যন্ত গ্রামের অতি সাধারণ এক মেয়ে। আমার গায়ের রং খুব কালো গো বাবু, তাই কেউ আমায় পছন্দ করে না, কেউ আমায় ভালোবাসে না, কেউ আমায় জীবন সঙ্গিনী করেনি। আচ্ছা বাবু, কালো হওয়ায় কি আমার অপরাধ? কালো বলে কি আমায় ভালোবাসতে নেই? কালো বলে কি আমায় স্বপ্নও দেখতে নেই? প্রেম, স্বপ্ন, ভালোবাসা সব কিছুই বরাদ্দ কি শুধু ওই ফর্সা ফর্সা চাকচিক্য বয় আধুনিকা মেয়েদের জন্যে? আর আমাদের কপালে কি শুধুই ঘৃণা, অবজ্ঞা আর লাঞ্ছনা? বাঁকুড়া পুরুলিয়া গ্রামের লাল মাটির রুক্ষতা আমার সমস্ত শরীরে। সেখানে নেই কোনো কোমলতার ছোঁয়া, নেই কোনো উগ্র শারীরিক আবেদন। তাই কেউ আমায় দিনের আলোতে চায় না, শুধু রাতের অন্ধকারে দুরন্ত কামনা বাসনার শিকার হয়ে উঠি। চারিদিকে বসন্তের যে রঙের আগুন আমার মনে লেগেছে তার আজ, চারিদিকে বসন্তের যে ফুলের বাহার তার সোহাগ মেখেছি আজ। বাবু, আমিও যে নারী, তাই বসন্তের এই মাতাল করা সৌরভে আমিও যে ভালোবাসতে পারি। আপনি শুনছেন পেখম রেডিও কলকাতা। পেখম রেডিও মানেই সম্পূর্ণ সাংস্কৃতিক মনোরঞ্জন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আবার আমরা ফিরে আসব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, শুনতে থাকুন পেখম রেডিও।